চকলেট তিরামিসু আমার 300 টাকা ফেরত দিয়ে জাকির ভাই ম্যাজিকটা একটু মেন্টালি একটু স্বাভাবিক হোক। জাকির ভাই এদিকে চামি ভাই একটু জাকির ভাই আপনি কেকগুলোর একটু নামগুলো বলবেন। হ্যাঁ আমাদের হচ্ছে গিয়ে স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, চকলেট তিরামিসু আছে, রেড ভেলভেট, বাটারস্কচ। আমার দিয়ে দেন, এটা দিয়ে দেন। টাকাটা লো